Aje oko aya a eu em. Aga aje oko aya a ya aga aje oko aya ya ডাইল ভাঙতে পাইছি কোথায় কাটা জঙ্গলে ভেঙে যাই দিয়েছে কি ভাই আমার চিনো না আরে আমি গুরু জামসের গুরু ধর্মে তুমি বালাই গুরু তুমি তো গুরু চিনো না আরে আমি গুরু জামসের শিখাইছি তোমরা তো গুরু চিনো ও তো ভাইরাল এলাগিয়া আমি ওর শিখাইছি স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি সবসময় তো দেখা যায় না বুঝছো না আমার গুরু জঙ্গলে কেন তুমি জানো না তোমরা তো আমার চিনো না আমি চাইলে তোমারে একটা শিল্পী বানাই দিতে পারি কিন্তু বানাই না আমার টাকা লাগবে বুঝছো না আমি গুরু জামসের গুরু তুমি আমার শিল্পী বানাও তেমনি বানাই দিতে আমি গুরু জামসের গুরু তোমরা জানো না এই যে দাও না গুরু জামসে বাবা কতদিন কত গান করতেছে এটা গান সবটা আমি শিখাইছি এটা তুমি কি বুঝবা তুমি যখন গান শিখাইছো তুমি সেখানে গিয়ে তুমি গান গাও কেন গান কও তুমি এই যে খোলামেলা জায়গা কেউ নাই সুন্দর টিকা খাইতেছি দেখো না তুমি ট্রাই করবা বুঝছো না ট্রাই করবা তাই হলে আমরা মনে লাগলো আমরা চেমে চলতেছি এমনি ভাবে দেখো না কি সুন্দর কাটেছে আর কি কেউ কোথায়তেছি বলে কি সুন্দর একটা গান করেছি তুমি গান পারো না মা পারো ইজলেও তো ইয়া করতেছো কেন তুমি ইতি হতেছো গান এডিট দো সং র্যাপ সং ধর্মে কে বুঝো তুমি কিছু সং এটা বুঝতে না এটা এইসব বুঝবা না তুমি গুরু জামসের জিঙ্গে ও যে কি হয়েছে ইয়া নীলরে চিনে কিনা একেবারে বলবো যে আমার গুরু গুরু জামসের বলবা তুমি বলবা যে কইবা যে নীলয়ের চিনেন আপনার গুরু ক চিনি না কেমনে চিনবো আপনার গুরু জামসের চিনা চিনো আচ্ছা কে যে কেমন আছে না তুই তো জাম সেই গুরু তো আমার গান হলো গান কোন বা সময় না গান শুনেছি এই র্যাপ সং এ চলা আমি থেকে গান কও কিচ্ছু বুঝি না এটা কি গান হচ্ছে না হ্যাঁ এই কে লাসন কি থেকে গান কও তুমি তো গানের মোড় তো বুঝো না তুমি গানের তো বুঝো তুমি জামসের জিঙ্গে ও আমার চিনে না কেন চিনে গানের মর্ম বুঝে না সর্ম বুঝে না কিস্তা না আই পড়ছে গান উন্তু আমরা শিল্পী আমরাই বুঝি না তো আরো বেশি কথা কক আর তোরা বলে বুঝস ভাল তা দইরা দিকে ফিরা ও করে খাও ফাওয়ার নলি সই ইয়ে কাকটা তোলা হুম Mas,